নমস্কার, শুভ সকাল। আমি দীপিকা। এডিআর লিভিং লাইফে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি, কোনো ব্লগ কিছুই আনিনি। আজকে একটা ফিশিং নিয়ে এসেছি। সকালবেলায় যে কর্তা পুকুরে জাল দিচ্ছে, আমি আর আমার মেয়ে দুজনে বেরিয়েছি। কেউ বস্তা, কেউ ব্যাগ নিয়ে মাছ নিয়ে যাবো বলে। দেখা যাক এবারে কি মাছ পড়ে। আপনারা দেখতে থাকুন আমাদের ফিশিং ক্যাচটা, আমরা কিভাবে মাছ ধরছি। আমরা বলতে আমার কর্তা বিশেষত, কালকে আমরা ঝড় কেউ হয়েছে, নামিনি আর। চারিদিকে গাছপালা তাহলে দেখতে থাকুন সকাল সকাল কীভাবে কর্তা মাছ জাল দিয়ে মাছ ধরে, জাল দিয়ে মাছ ধরছে কীভাবে। দেখতে থাকুন তাহলে ভিডিওটি স্কিপ না করে। প্রচুর ঝড় হয়েছে আমাদের এপাশে, ঝড় বৃষ্টি গতকাল রাত্রিবেলা। রাত্রিবেলা 7:30 নাগাদ, 7টা তো 7:30টার মধ্যে। এরকমই কি করে মাছ পড়বে? চারিদিকে তো মাছ ভাসছে ঠিকই, কিন্তু বকগুলো দেখেছ? আমি একটা বস্তা নিয়ে বেরিয়েছি, আমার মেয়ে একটা ব্যাগ নিয়ে বেরিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্য একবার জাল দিয়েছিল, দুটো মাছ পড়ে গেছে। হাই করে দিই। এত বকে না, ওই যে দেখুন কত মাছ ভাসছে, কালো কালো সারি সারি দেখতে পেয়েছেন? এই গাছটার আড়াল হয়ে যাচ্ছে, বাবাই আসতে তুমি পড়ে যাবে। ওই যে লাইন লাইন করে ওগুলো মাছ ভাসছে। সকালবেলা তো প্রচুর মাছ ভাসে, কিন্তু একটু রোদ পড়ে গেলে ওই যে ওগুলো মাছগুলো সব ভাসছে। দেখুন পুরো পুকুরটা সে পাশে আবার চলে গেছে ওই দিকটাতে। এখন যেহেতু সকালবেলা, আবার বকের জ্বালায় মাছগুলোকে অতিষ্ঠ করে তুলছে, কিছুতে আর শান্তি দিচ্ছে না। যখন তখন এসে কুপিয়ে দেয়। আমার কর্তা এসে দাঁড়িয়েছে, কখন মাছগুলো আসবে। আরেকটু সামনে, ওগুলো তো মাঝখানে ভাসছে না, চলে এসছে অনেকটাই। দেখুন দেখাচ্ছে আপনাদেরকে, ওই যে কালো কালো সারি সারি দেখাচ্ছে না, ওই যে মাঝখানে দেখতে পেয়েছেন ওই যে কালো কালো সারি সারি করে লাইন দিয়ে আসছে সারি। যে কি হয়েছে, কিছু বলছো? আচ্ছা বকবো না, মাছ আসছে না। বেশি বকছে বলে মাছগুলো ভয়ে পালিয়ে যাচ্ছে, আমার কর্তা বলছে। এবার বকাটা আমি বন্ধ করি তাহলে। জালের সঙ্গে কি নিজেও ফিকা হয়ে পালিয়ে যাচ্ছে নাকি? বাসে আটকে এই বাঁশগুলো এত সাইডে দিয়ে রেখেছে কেন? মাছ চুরি হচ্ছে বলে নাকি? সব সাইডে সাইডে চলে এসছে। এই যে রায় গেছে ব্যাগ নিয়ে মাছ আনতে, আর আমি একটা বস্তা নিয়ে গেছি মাছ আনতে, মামি দুজনই। এবার দেখা যাক কতগুলো মাছ পড়ে। আর একবার জাল দিয়েছিল, তখন এই দুটো রুই মাছ পড়েছে, বস্তার মধ্যে রাখা আছে। এই যে
কাতলা পালিয়ে গেছে। যা, তুমি যা পড়ে গেলে মাছের সঙ্গে নিজে ফিকা হয়ে, কাতলা আর কি পড়ে নাকি? দেখো কি সব পড়েছে। পোনাগুলো তো সেদিন ছেড়েছে কতগুলো, যা আছে আছে। আবার সেই পাশে চলে গেছে, দেখো সেই দিকটাতে। আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, লম্ফঝম্প কেউ কিচ্ছু করেনি একটা। আছে কি আদৌ? এত তো ভাসছিল। ওরে ওই ওরে এদিকে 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 আছে। ও কে দেখে, এটা কাতলা মাছ পড়েছে অনেক। কোথায় যাবে? ও পাশে যাবে, ঘাটে একটা কাতলা পড়েছে। হ্যাঁ, মাকে ডাকে। ও মা, মা, ও মা, মা, শুনতে পাইনি মা। কলতলায় আছে, জলের ইয়ে হচ্ছে সার। আমার ডাকছে এদিকে, এদিকে ডাকছে অশোক, আসুন না ঘাটে একটু। একটা কাতলা পড়েছে। কাতলা মাছ মোটামুটি নেবে না বলছে, দরকার নেই এরকম কাতলা মাছের, শুধু মুড়োটা। আজকেও একটা বড় পড়েছে। একটু আনো না দেখি একটু। আমি কালোসটা আছে, এটা এদিকে আনো না একটু অশোক। দেখি এদিকে আনো। এটা কি মাছ বলো দেখি, দেখি এদিকে ছেড়ে দিলে কেন এটা? ও মা ধর, আরে তুমি দূরের দিকে ছুঁড়ে দাও। দাও ওই কাতলাটা ইয়ে করবো, দেখি মা এটা দেখা। এটা হচ্ছে কালোস মাছ। আর ইয়েটা দেখি, কাতলাটা দেখি। না বলো ছেড়ে দিয়েছি, একটু তুলো দেখি। এটা হচ্ছে কাতলা মাছ, মানে পুকুরে একটা স্টিল। কাতলা মাছগুলোকে ছেড়ে দিয়ে এই মাছগুলোকে রেখে দিয়েছে, যেটা হচ্ছে কালুস মাছ। জ্যান্ত আছে এখনো। রুই মাছ, দুটো রুই মাছ বাকি দুটো। আজকে এইগুলো দুপুরে রান্না হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, এই মাছ ধরার ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।